হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে দেখাবো ভিউয়ার্স মূলা শাক ভাজি। আর আমরা মূলা শাকটা ভাজি করব কিভাবে, সমস্ত প্রসেসিংটা কিন্তু আপনাদের দেখাবো ভিউয়ার্স। মূলা শাকটা কিন্তু দেখুন আমরা কিন্তু আগে ধুয়ে নিয়েছি। আলম ধুয়ে নিলে ভিউয়ার্স এর পুষ্টিগুণটা কিন্তু বিদ্যমান থাকে। সেটা কিন্তু আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলি, যে ট্রেই নিয়ে কাজ করি না কেন। আর মূলা শাক ভাজিটা আমরা কি মাছ দিয়ে করব না কিভাবে করব, সমস্ত প্রসেসিংটা কিন্তু টপ সিক্রেট। তো ভিউয়ার্স সাথে থাকতে হবে আর দেখতে হবে। আর এইভাবে কিন্তু আমরা মূলাটা কুচিয়ে নেব। মূলা কুচিয়ে মানে হচ্ছে মূলো শাকটা হবে কুচানো, নাকি মূলো শাকটা ভাজি করব, তবে মাছের সঙ্গে। তবে কি মাছের সঙ্গে করলে সবচেয়ে বেটার হবে সেটাই কিন্তু আপনাদের দেখাবো। দেখুন ভিউয়ার্স আম্মুর হাতে এই যে আপনার গরম তেল পড়ে, দেখি গরম তেল পড়ে সেই ঠুসাটা পড়ছিল, সেই ঠুসাটা আজকে ফেটে গেছে। তাই একটু সাবধানতা অবলম্বন করতেই হয়, কিন্তু উপায় নাই। যাই হোক ভিউয়ার্স দেখতে থাকুন, ফিরে আসছি কমপ্লিট করে। ভিউয়ার্স দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেল শাক ভাজিটা। সরি, দেখুন ভিউয়ার্স আমাদের কমপ্লিট হয়ে গেল শাক কাটাটা। তো ভাজিটা কিভাবে করব সেটাও আপনাদের সামনে সব তুলে ধরবো। চলুন। হ্যালো হ্যালো ভিউয়ার্স, দেখুন আম্মু একটা চুলো কিনে নিয়ে এসেছে। এই চুলোয় আজকে রান্না হবে। দেখুন কত নিয়েছে আম্মু? 100 টাকা নিয়েছে, যদি একটু চিপ হয়ে গেছে একদিন মাত্র রান্না করতে। যাই হোক ওরা বলছে নাকি আপনার যদি ভেঙে যায়, 2 খণ্ড যদি হয়ে যায় তখন আবার ওরা চেঞ্জ করে দেবে। ভিউয়ার্স দেখুন আমরা যেটা মূলো শাকটা ভাজি করব তার জন্য হচ্ছে টাকি মাছ নিয়েছি। তো টাকি মাছটা আমরা করেছি কি, আম্মু লবণ দিছিলেন নাকি? আচ্ছা, লবণ হলুদ ছাড়া হচ্ছে সিদ্ধ করেছি। সিদ্ধ করে অল্প পানি দিয়েছি, দিয়ে হচ্ছে মাছের কাঁটাটা বের করে এই অবস্থায় এনে রেখেছি। দেখুন ভিউয়ার্স আপনারা এখানে চাইলে কিন্তু যে মূলা শাকের সঙ্গে যে কোনো মাছ দিতে পারেন, তবে আমার মতে চিংড়ি মাছটা আর হচ্ছে টাকি মাছটা সবচেয়ে বেশি এর সঙ্গে যায়। তো সেটাই আমরা করে দেখাবো। এটা আমার আব্বুরও পছন্দ ছিল, তাই আম্মু ভাবলো যে শীতের যে প্রথম মূলা শাক আমরা আজকে খাবো, তো সেটার জন্য হচ্ছে এই টাকি মাছ এবং মূলা শাকটা হচ্ছে যথেষ্ট ফার্স্ট খাবো এই শীতে। তো সাথে থাকুন আর ভাজিটা দেখতে থাকুন ভিউয়ার্স। দেখুন আসল যে মূলা শাকটা, এটা ডাটা ছিল সেহেতু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমরা একটু আপনার সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু একটু সিদ্ধ করে নিতে পারেন। ভিউয়ার্স দেখুন আমরা হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, তার মধ্যে হচ্ছে 2টো পেঁয়াজ দিয়েছি এবং দিয়েছি পরিমাণ মতন রসুন দিয়েছি 4 থেকে 5 কোয়া দেশি রসুন। যেহেতু ভিউয়ার্স আপনারা কিন্তু এইভাবে চুলাটার আঁচটা একটু প্রথমে বাড়িয়ে দেবেন, তারপরে হচ্ছে প্রয়োজন মতো কমিয়ে দেবেন। তো আমরা এখানে একটু বাড়িয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেব। ফিরে আসছি 2 মিনিট পর, সাথেই থাকুন। পারি না সইতে, না পারি কইতে, তুমি কি গো আশা, ধোয়া ধোয়া ধোয়া, ধোয়া ধোয়া ধোয়া, পারি। আর একটু বাদামি করবেন নাকি? আমরা যে মাছগুলো সিদ্ধ করে রেখেছি একটু ভেজে নেবেন। হ্যাঁ একটু হলুদে ভেজে নেবেন। কাঁঠাল তেলে রান্না করা হচ্ছে তো খুব মজা, কিন্তু তরকারি খেতে লাগে। আর এমনি যদি শীত, রসুন বাটা হ্যাঁ আর হলুদ কি 1 টেবিল চামচ দিয়েছে। হ্যাঁ এই যে আদা বাটা, হ্যাঁ রসুন বাটা আদা বাটা আর কি দিলেন? হলুদ লবণ। ওটা কি জিরে নাকি? ও না, ওটা দেবো না, আবার আগে জিরে বাটা এবার কষবো।
আমরা একটু কষে নিচ্ছি। এখন দেবো মরিচ। হ্যাঁ, আমরা এখন পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে নেব। দেখুন পরিমাণ মতন কাঁচামরিচ দিয়ে নিয়েছি, এখন একটু ভেজে নিচ্ছি। আপনি কিন্তু বাসা বাসা অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় অনেকেই তো মূলা শাক রান্না করে, কিন্তু এভাবে কখনো রান্না করেছেন কিনা বা খেয়েছেন কিনা আমি জানি না। তবে ইনশাল্লাহ আমার এই রেসিপিটা যদি ফলো করেন, অবশ্যই শীতকালের যে আমেজ, মজা, টেস্টি সব কিছু কিন্তু পুষ্টিকর এবং হেলদি সব কিছু কিন্তু ভালো থাকবে এবং সবাই খেতে পারবে। এটা কোনো সুস্বাদু যা বলার বাইরে। আমরা এখন মূলা শাকটা দিয়ে দিলাম। ওয়াও, মাশাআল্লাহ। নাড়াচাড়া করে নেবো, পানিটা আমরা টেনে নেবো না। এবার দেখতে থাকুন। আর কি বলবো, এত শীতে কথাও বলতে পারছি না ভিউয়ার্স, প্রচুর আবহাওয়ার অবস্থা 12টা, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগবে ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি কাছ থেকে দেখাচ্ছি। ওয়াও, পানিটা আমরা শুকাবো। দেখুন ভিউয়ার্স, ফাইনালি আমাদের ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি দিয়ে দিলাম? জিরে বাটা লাস্টে দিয়ে দিলাম, কাঁচা জিরে বাটাটা। ভিউয়ার্স, আপনারা প্লিজ বাসায় এভাবে ট্রাই করবেন। আর মূলা শাকের যেই সবজি বা ভাজি বা ভুনা যেটাই বলি না কেন, এভাবে যদি করে খান ভিউয়ার্স, আমার মনে হয় মাংস, পোলাও, কোরমা সব ফেল হয়ে যাবে। আবার মুখের কথা নাই, কাজেই প্রমাণ পাবেন। ভিউয়ার্স দেখুন, ফাইনালি আমাদের ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু বাসা বাসা অবশ্যই ট্রাই করবেন ভিউয়ার্স। এখানে কিন্তু আমরা ধনেপাতা অ্যাড করি না, কারণ হচ্ছে কি কাঁচা জিরে দিয়েছি, কাঁচা জিরে বাটা আর কি। তো সেক্ষেত্রে যে আমরা টাকি মাছ এবং মূলা শাকের যে ঘ্রাণটা ধনেপাতাতে টেনে নিয়ে ধনেপাতার ঘ্রাণটা হয়ে যাবে, সেই জন্য দিলাম না। আর এখানে আমরা পরিমাণ মতন লবণ ইউজ করেছি, পরিমাণ মতন হলুদ দিয়েছি, আমরা 1 টেবিল চামচ হলুদ দিয়েছি। হলুদটা একটু কম দিয়েছি, আর লবণটা আসলে নির্ভর করে টেস্টের উপরে ভিউয়ার্স, কে কতটুকু খায়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্লিজ লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং আল্লাহর অশেষ রহমত না থাকলে আমি আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং শীতে গরম গরম ভাতের সঙ্গে মাংস, কোরমা বাদ দিয়ে এই মূলা শাকের টাকি মাছের যে রেসিপিটা করলাম ভিউয়ার্স, এটা খেয়ে দেখবেন ইনশাল্লাহ। তার সেটা চাইতে বরং 100%, 100% বলবো যে ভালো লাগবে আপনাদের, এবং সবাই খেতে পারবেন কিন্তু। আর শীতকাল যেহেতু, এমন সুযোগ কিন্তু হবে না। আর কুয়াশা ভরা দিনটা ভিউয়ার্স, গরম গরম ভাতের সঙ্গে দেখুন ভাপের ধোয়া উঠছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আর শীতে চমৎকার সবজি দিয়ে এই মূলা শাকের যে রেসিপিটা আমি করলাম, এখানে আপনারা যে কোনো মাছ অ্যাড করতে পারেন। এখানে আমরা কাঁচামরিচ অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ দিয়েও করতে পারেন। তবে আমার মতে শাকের চাইতে কাছে কাঁচা মরিচটা বেশি ভালো যায়, কারণ শুকনো মরিচের আলাদা একটা ফ্লেভার থাকে, কিন্তু কাঁচা মরিচের যে গ্রানটা, এটা শাকের সঙ্গে অ্যাডজাস্ট হয় বেশি। আল্লাহ হাফেজ।